এই যে পাখির বাচ্চা, এই যে পাখি বাচ্চা দিছে। শাওন, তোর পাখি বাচ্চা দিছে। আপনারা যখন আসছেন না, হ্যাঁ, এর আগে বাচ্চা ফুটেছে, অনেক আগে খাবার খাওয়াইছে, বাচ্চারে এই বুদ্ধি যে দিছে, বাচ্চা মারার বুদ্ধি। কোনো সময় এইসব জিনিসের কি দইটা খাওয়ান দেন? এদিনের খাবার এদিনের মায়ে খাওয়ায়, সুন্দর করে খাওয়ায়। সুন্দর না? দুইটা হয়েছে সাদা, দুইটাই কালার। যত্ন না নিলে তো হবে না। আবার কাল পরশু আনন্দ লাগবে।